এক ছিল ঘন জঙ্গলের এক উজ্জ্বল সকাল। রোদের আলো পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ছিল, আর শিশির ভেজা ঘাসে ছোট ছোট রঙিন আলো ঝিলমিল করছিল। সেই সময়ই এক গর্বিত কালো কাক আকাশ থেকে নেমে এলো। সে খুবই ক্ষুধার্ত ছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা তাজা হলদে পনিরের টুকরো মাটিতে পড়ে আছে। আহা, আজ তো ভাগ্য খুলে গেল, ভাবল কাক। সে দ্রুত পনিরটি ঠোঁটে চেপে ধরল এবং ডানা ঝাপটিয়ে উড়ে গেল উঁচু একটি শাখায়। রোদ আলোতে পনিরটা ঠিক যেন ছোট্ট সোনালি চাঁদের মতো ঝলমল করছিল। কাক গর্ব ভরে নিচের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই জঙ্গলের পথ দিয়ে হাঁটছিল এক ধূর্ত শিয়াল। তার ছিল ক্ষুধা, আর তার চেয়ে বড় ছিল চাতুর্য। সে মাথা তুলে কাকের ঠোঁটে ঝুলে থাকা পনিরটি দেখা মাত্রই চোখে ঝিলিক ছড়াল, যেন তার মনে কোনো খারাপ ইচ্ছে নেই। সুপ্রভাত সুন্দরী কাক, মিষ্টি গলায় ডাক দিল শিয়াল। তুমি সত্যিই অসাধারণ। তোমার কালো পালকগুলো কত চকচকে, যেন রাতের আকাশে ঝলমলে তারার ছটা। কাক লজ্জায় গলা নামিয়ে আনল। জীবনে সে এমন সুন্দর প্রশংসা কখনো শোনেনি। সে ভাবল, বাহ, আমি কি এতই সুন্দর? শিয়াল আবার বলল, এবার আরও কোমল স্বরে, শুধু পালক নয়, আমি বাজি ধরে বলতে পারি তোমার কণ্ঠস্বরও পুরো বনের সবচেয়ে মধুর। যদি একটুখানি গান শোনাতে? কাকের গর্ব যেন হাওয়ার বেলুনের মতো ফুলে উঠল। সে শিয়ালের সামনে তার মধুর গলার জাদু দেখাতে চায়। তাই কাক মাথা উঁচু করল, ঠোঁট খুলল, আর ঠিক সেই মুহূর্তেই প্লপ করে পনিরটি নিচে পড়ে গেল। শিয়াল মুহূর্তের মধ্যে লাফিয়ে সেটি ধরে ফেলল। তার ঠোঁটে এক ধূর্ত হাসি। সে কাককে মাথা ঝুঁকিয়ে ভদ্রভাবে বলল, অনেক ধন্যবাদ প্রিয় কাক। পনির মুখে পুরে শিয়াল সেদিকেই দৌড়ে চলে গেল। গাছে বসে থাকা কাক সব দেখে নিঃশব্দে বসে রইল। তার চোখ লজ্জায় নিচে নেমে গেল। সত্যিকারের বন্ধু সত্য কথা বলে, মিথ্যে প্রশংসা নয়। আর অযথা গর্ব অনেক সময় নিজের ক্ষতির কারণ হয়।